আবারও একটি ধ্বংসস্তূপের উদাহরণ আমাদের চোখের সামনে। কিছুক্ষণ আগে আমরা হাদিউজ্জামানের সাথে কথা বলছিলাম, হাদিউজ্জামানের কথাতেও বারবার ঘুরে ফিরে এসেছিল যে অপরিকল্পিত নগর ব্যবস্থা, অপরিকল্পিত নগর ব্যবস্থার একটা বড় উদাহরণ তিনি দিচ্ছিলেন আমাদের যোগাযোগের ক্ষেত্রে। এটা তো আমাদের আবাসনের ক্ষেত্রে, এবং যার ভয়াবহ যে কোনো সময় আমরা সেই ভয়াবহতার মুখোমুখি হব। আপনারা বারবার সেই কথাটি বলে আসছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে মরক্কোর গ্রামের পর গ্রাম ধ্বংস হয়ে গেছে, এবং সবচেয়ে বেশি ধ্বংস হচ্ছে তাদের পুরাকৃতি যে গ্রামগুলোতে, সেই জায়গাতে তাদের রাস্তাও পর্যন্ত বিলীন হয়ে গেছে বলা হচ্ছে। আপনার কাছে একটু জানতে চাই, আমাদের দেশের যেই পুরাকৃতিগুলো রয়েছে, মানে এই মাত্রার ভূমিকম্প আমাদের পুরাকৃতিগুলো কি নিতে পারবে? ধন্যবাদ আপনাকে এবং একাত্তরের সকল দর্শকদের ধন্যবাদ এবং শুভ সকাল। আপনি ঠিকই বলেছেন, মরক্কোতে আপনার 6 মাত্রার ভূমিকম্প যে আপনি বর্ণনা দিলেন, তাতে 2000-এর উপরে পর্যন্ত নিহত, এবং আরো যত সময় যাবে তত এই মৃত্যুর সংখ্যাটা বাড়বে, এবং একই সাথে যে বিভিন্ন স্থাপনা সেগুলা ধ্বংস এবং একেবারে গ্রাউন্ডেড হয়ে গেছে সেগুলা। এখন যদি আমরা বাংলাদেশের ক্ষেত্রে আসি, বাংলাদেশ আমরা বলে আসছি যে 3টা প্লেটের সংযোগস্থলে অবস্থিত, এবং অতীতে এখানে বড় বড় ধরনের ভূমিকম্প হয়েছে 400 থেকে 1000, 2000 বছর আগে বড় বড়। এবং আমাদের গবেষণায় আমরা বলছি যে সামনে ওই রকম মাত্রার একটা ভূমিকম্প, অর্থাৎ 8 মাত্রার অধিক পরিমাণ শক্তি সম্পন্ন ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি সঞ্চিত হয়ে রয়েছে। এখন আমাদের বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম জনবহুল এলাকা, বিশেষ করে আমাদের ঢাকা, যেটা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান একদম কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এখান থেকে আপনার ভূমিকম্পের যেটা দুটা উৎস, একটা হচ্ছে ডাউকি ফল্ট আর একটা হচ্ছে আপনার সাবডাকশন জোন, যেটা সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত। এই দুটা উৎস আপনার 70 থেকে 150 কিলোমিটার পরিধির মধ্যে। কিন্তু সবচাইতে এখানে যদি সেই 8 মাত্রা সম্পূর্ণ শক্তি সম্পন্ন ভূমিকম্প হয়, তাহলে ঢাকা নগরীর উপরে তার প্রভাবটা বা ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি হবে। তার কারণ হচ্ছে ভূমিকম্পের ঝুঁকির যে উপাদানগুলো রয়েছে তার সবগুলাই এই ঢাকা শহরে বিদ্যমান। একটা হচ্ছে জনসংখ্যা। ঢাকা শহরে যে মেগা সিটি, এখানে এলাকা ভেদে 20,000 থেকে 50,000 প্রতি বর্গ কিলোমিটারে এর জনবসতি, এবং সবচেয়ে হচ্ছে যে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিত ভাবে এই মহানগরী গড়ে উঠছে। আর এইখানে আপনার ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে যে বাংলাদেশের মধ্যে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন টপোলজির বিল্ডিং গুলা গড়ে উঠেছে। এখানে ব্রিক মেশিনারি রয়েছে, রিইনফোর্স কংক্রিট বিল্ডিং রয়েছে, কিন্তু সবগুলাই আপনার যে নির্মাণ বা তার যে ডিজাইন, সেখানে কিছু না কিছু ত্রুটি রয়েছে। এখন যেগুলা আমরা খুবই অত্যাধুনিক যে বিল্ডিং গুলা দেখছি, সেগুলা হচ্ছে নিচু জমি ভরাট করে, এবং সেগুলার হচ্ছে নিচের তলাটা হচ্ছে কার পার্কিং এর জন্য ওপেন রাখা, এটাকে আমরা সফট স্টোরি বিল্ডিং বলি। এইগুলাও হচ্ছে আপনার দূরবর্তী ভূমিকম্পে এই বিল্ডিং গুলা খুব ক্ষতি করতে পারে। আর আপনার যেগুলো ব্রিটিশ পিরিয়ডে হয়েছে সেগুলো আপনার হচ্ছে বাংলাদেশ হওয়ার পরে, পাকিস্তান এবং বাংলাদেশ হওয়ার পরে, সেগুলো হয়তো 2-3 তলার আপনার ফাউন্ডেশন ছিল, তার উপরে জনবসতির জন্য আপনার তার চাপ করার জন্য সেখানে আপনার দেখা যাচ্ছে যে তার উপরে 5-6 তলা বিল্ডিং হয়েছে, এবং সেগুলা ভূমিকম্প ছাড়াই অনেক বিল্ডিং আমরা দেখেছি সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। বিকাশ করলেই বিশ্বকাপের টিকিট হবে। বেশিবার রিচার্জ বিকাশ করো, বিশ্বকাপ টিকিট জিতো। এখন এটা আমরা যেটা বলছি যে ভূমিকম্পটা সেটা কবে হবে সেটা বলাটা খুবই মুশকিল। তবে ভূমিকম্প যে হবে এতে কোনো সন্দেহ নাই, কারণ যে শক্তিটা সঞ্চিত হয়ে রয়েছে সেটা আজ হোক কাল হোক এটা বের হতেই হবে, এর কোনো বিকল্প কোনো ব্যবস্থা নেই। এখন আসলে আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের প্রস্তুতির ব্যাপার, কারণ এই যে আমরা যে অপরিকল্পিত নগরী, এর মধ্যেই আমাদেরকে বসবাস করতে হবে, এবং ভূমিকম্প সম্পর্কে আমাদের সম্মুখ সেরকম জ্ঞান নেই, সচেতনতার খুব অভাব রয়েছে, এটাও একটা ঝুঁকির মাত্রা বাড়িয়ে দেয়। তারপরে সরকারের যে প্রস্তুতি, সেখানেও আমরা দেখেছি যে 2008 সালে কম্প্রিহেনসিভ ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রামের মাধ্যমে
কিছুটা প্রস্তুতি আমরা অর্জন করেছি, কিন্তু সেটা যথেষ্ট নয়, সেটা ধারাবাহিকতা বা সেটা চলমান নেই, যার ফলে সব দিক দিয়ে আপনার হচ্ছে ঝুঁকির মাত্রা অনেক বাড়িয়ে দিয়েছে। এখন এরকম একটা ভূমিকম্প হলে তাহলে অবশ্যই সেই ধরনের মরক্কোতে যে ধরনের বিপর্যয় হয়েছে তার থেকেও কয়েক গুণ বেশি বিপর্যয় এখানে হবে। এবং যেহেতু আমাদের পরিকল্পনার মধ্যে সবকিছুই রয়েছে ঢাকা কেন্দ্রিক, মানে আমাদের অর্থনৈতিক বলেন, অন্যান্য কর্মকাণ্ড বলেন, সবকিছুই ঢাকা, এবং এরকম যদি একটা ভূমিকম্প হয় এবং যে বিপর্যয়টা হবে সেখান থেকে পরবর্তীকালে আমরা ঘুরে দাঁড়াতে আমরা সক্ষম হব না। অর্থাৎ যেটা রেজিলিয়েন্ট, এখন যেটা যে কোনো ধরনের বিপর্যয় থেকে উঠে আসতে হলে আমাদেরকে রেজিলিয়েন্ট সোসাইটি হিসেবে গড়ে উঠতে হবে, সেই পরিকল্পনা এখানে বিরাট এখানে অভাব রয়েছে। আমাদের কিছু কিছু জিনিস আপনার হচ্ছে ডিসেন্ট্রালাইজ করা উচিত, যেখানে পশ্চিম অঞ্চলে যেখানে আমাদের ভূমিকম্প যেখানে প্রবণতা কম, সেখানে সেই সব জিনিসগুলো সেখানে নিয়ে যাওয়া উচিত, যার ফলে যে ভূমিকম্প হলে আমরা যাতে দ্রুত আবার আগের অবস্থায় ফিরে আসতে পারি সেই জিনিসটা দেখা উচিত। এখন কথা হচ্ছে যে প্রস্তুতিটা, যে আমাদের তাহলে আমাদের এই মুহূর্তে যে এক্সিস্টিং বিল্ডিং গুলো রয়েছে, যে প্রশ্নটা আমি আপনাকে শুরুতেই করেছিলাম, যে মরক্কো অত্যন্ত ধনী একটি দেশ আমরা দেখছিলাম, তারা এখন ভয়ঙ্কর মানে খাবারের কষ্টেই আছে, বাকি তো ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আমার প্রশ্নটি ছিল পুরাকীর্তিগুলো ধ্বংস হয়ে গেছে মরক্কোর। আমার বাংলাদেশে আমাদের যে পুরাকীর্তি রয়েছে, যদিও সেটা সংরক্ষণের ব্যাপারে নানা রকমের অভিযোগ রয়েছে, নানা দুর্বলতা রয়েছে, কিন্তু আপনার কাছে কি মনে হয় এখনো পর্যন্ত যেগুলো আমাদের হেরিটেজের হাতে রয়েছে সেগুলো আসলে কতটা শক্তিশালী অবস্থানে রয়েছে, সেটার ব্যাপারে আসলে আলাদা করে সরকার কিছু ভেবেছে কিনা কখনো আপনার জানা আছে? আমাদের যে পুরাকীর্তি রয়েছে সেটা তো এখনই আপনি যদি দেখেন তাহলে তো সেগুলো তো এখনই সেই মতো সংরক্ষণ করা সেই অবস্থায় নেই, তাই না? জাস্ট মনে করেন যে কিছু কিছু জায়গায় যেভাবে রয়েছে ওইটাই কোন রকমে রেখে দেওয়া হয়েছে, কিন্তু ওইটা যে ফার্দার স্ট্রেনথেনিং করা, রেট্রোফিকেশনের মাধ্যমে এটাকে স্ট্রেনথেনিং করা, সেই জিনিসটা তো আর এখন করা হয়নি। তাহলে আপনার যদি মরক্কো তো মাত্র 6 মাত্রার ভূমিকম্প হয়েছে, আর আমরা বলছি এখানে 8 মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে সেই ভূমিকম্প হলে যেসব এলাকায় আপনার মনে করেন যেসব পুরাকীর্তি রয়েছে, আপনার লালমাই, তারপর হচ্ছে মহাস্থানগড়, আর এইসব জায়গায় যেগুলো রয়েছে, অন্যান্য কিছু নিদর্শন উত্তরবঙ্গের দিনাজপুরে রয়েছে, সেইগুলো আপনার যেহেতু আমাদের সেই রকম ভাবে আমাদের স্ট্রেনথেনিং করা নেই, সেইগুলা তো আসলে বলা মুশকিল। কিন্তু আমাদের ওইটার উপরে পুরাকীর্তি ধ্বংস হলো কি না হলো সেইটার উপরে জোর না দিয়ে আমাদের যেটা দেখা উচিত, আমাদের এই যে আমরা মানব সম্পদ আমরা রয়েছি, এইগুলার জীবন কিভাবে নিরাপত্তায় আনা যায় বা ক্ষয়ক্ষতির ন্যূনতম পর্যায়ে আনা যায় সেই ব্যাপারে আসলে দৃষ্টি দেওয়া উচিত এবং সেই বিষয়ে আসলে আলোচনা করা উচিত, এবং এটাই হচ্ছে আমাদের মুখ্য আলোচনার বিষয় হওয়া উচিত। কেননা যে আপনার যে জনসংখ্যাটা আপনার আমাদের মনে করেন যে এখন দক্ষ জনসংখ্যা হিসাবে আমরা গড়ে উঠেছি, এই ভূমিকম্পের সময় যারা আপনার স্কিল পারসন, যারা এডুকেটেড পারসন, তারা যদি আপনার সেই ভূমিকম্পে নিহত হন তাহলে পরবর্তীকালে কি অবস্থা হবে নেক্সট জেনারেশনের জন্য, সেটা একবার কল্পনা করে দেখা উচিত। এই জন্য আমাদের উচিত যে আমরা যে বিল্ট এনভায়রনমেন্টের মধ্যে বসবাস করছি এর মধ্যে আমাদের কোপ করে থাকতে হবে, কিন্তু ভূমিকম্পের বিষয়ে কতগুলা যদি আমরা টিপস অ্যান্ড ট্রিক্স, কিছু কৌশল যদি অবলম্বন করি তাহলে আমাদের জীবনের ক্ষয়ক্ষতি কমে আসবে। এবং সেটা আমি এর আগে বহুবার বলেছি যে আপনার ইলেকট্রনিক মিডিয়াতে অ্যানিমেটেড কিছু কার্টুনের মাধ্যমে আমরা যদি দেখাই যে হ্যাঁ এই বিল্ডিং গুলা যতই দুর্বল হোক তার মধ্যে কিছু নিরাপদ জায়গা রয়েছে, তারপর আমরা যে স্মার্টফোন এখন ব্যবহার করছি এবং এই যে আমাদের যুব সমাজ যে অ্যাডিক্টেড স্মার্টফোনে একটা নেগেটিভ দিকে যাচ্ছে সোসাইটি, সেটা থেকে যদি আমরা ফিরিয়ে আনতে চাই তাহলে এই স্মার্টফোনটাকেই আমরা ইতিবাচক দিকে আমরা ব্যবহার করতে পারি। এবং ভূমিকম্প শুধু নয়, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের আমরা যদি ন্যাচারাল হ্যাজার্ড গেম এরকম যদি একটা গেম অ্যাপস আমরা যদি চালু করি এবং সেখানে ভূমিকম্পের সময় কোন কোন জায়গাগুলো নিরাপদ এবং ভূমিকম্প হলে 1-2 কদমের মধ্যে কিভাবে নিরাপদ জায়গায় নিজেকে আশ্রয় নেওয়া যায়, তারপরে বাইরে থাকলে ভূমিকম্পের সময় কি করতে হবে, অফিস স্কুলে থাকলে কি করতে হবে, এই জিনিসগুলো যদি আমরা সেই অ্যাপসের মাধ্যমে গেমের মাধ্যমে যদি আমরা এডুকেট করতে পারি, এবং শুধু এডুকেট করলে হবে না,
এটা যদি আমরা প্রশিক্ষণ করি মহড়ার মাধ্যমে, ঢাকা যে আপনার 90টা ওয়ার্ড রয়েছে সেটা ওয়ার্ড ভিত্তিক যদি আমরা এটা মহড়া করি, তাহলে আমরা কি হবে, আমাদের মানসিক মনোবলটা বৃদ্ধি সামনের পাবে। দিনের জন্য অন্তত প্রস্তুতি রাখা যাবে যদি সে বড় ধরনের দুর্ঘটনা ঘটেও যায়। অনেক ধন্যবাদ জনাব হুমায়ুন আক্তার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আলোচনায় যুক্ত ছিলেন ভূমিকম্প বিশেষজ্ঞ ভূতত্ত্ববিদ অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার।